আসসালামু আলাইকুম দর্শক, আমার ইউটিউব চ্যানেল ফাইন্ডার বিডি ট্রাভেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কক্সবাজারে 5 স্টার হোটেল সিগালে। আজকে এখানকার বাইরের পরিবেশটি দেখাবো এবং এখানকার যে রুমটিতে থাকবো রেগুলার সি সাইড রুম, সেই রুমটি আজকে দেখাবো। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং কক্সবাজারে সুন্দর সুন্দর হোটেল এবং রিসোর্ট এভাবে প্রতিনিয়ত আপডেট পেতে থাকুন। কোন হোটেলে কেমন ফ্যাসিলিটি থাকছে, কত টাকা প্রাইস থাকছে, ইন ডিটেলস সব কিছু আপনাদেরকে এক এক করে দেখাবো। দর্শক, আমি যে জায়গাটি রয়েছি আমি দেখাই। এই পাশ থেকে আপনারা ইজি বাইকে কিংবা সিএনজিতে চলে আসতে পারবেন। আর আমার সামনে এই পাশ থেকে ক্লিয়ার বুঝতে পারছেন একটি হচ্ছে সমুদ্র। দেন আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এই রাস্তা দিয়ে আপনারা চলে আসতে পারবেন। এটি হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টের রাস্তাটি। যারা কলাতলি ডলফিন মোড়ে নামবেন বাস থেকে কিংবা বাই রোডে যারা আসবেন তারা ডলফিন মোড় থেকে নেমে ইজিভাবেই চলে আসতে পারবেন এই জায়গাটিতে। 10-12 মিনিট সময় লাগবে। আর এখানে যারা এয়ারে আসবেন, যারা বিমানে আসবেন, তারা খুব অল্প সময়ের মধ্যেই এয়ারপোর্ট থেকে এই জায়গাটিতে চলে আসতে পারবেন হোটেল সিগেলে। হোটেল সিগেলের রুম রেট অনেক কম থাকছে। 5 স্টার হোটেলে যতগুলো সুযোগ সুবিধা থাকার দরকার সবই আছে এবং রুম রেট অনেক কম। দর্শক, আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। হোটেল সিগেলের বাইরের পরিবেশটি এবং এরপরে দেখাবো আমি ভিতরের পরিবেশটি কেমন থাকছে। এক এক করে আমি সবই দেখাবো আপনাদেরকে। এখানকার রেস্টুরেন্ট এরিয়া দেখাবো, এখানকার জিমনেশিয়াম দেখাবো, এখানকার সুইমিং পুল এরিয়া দেখাবো। বাই পার্ট অনুযায়ী আমি এক এক করে সবই দেখাবো আপনাদেরকে। আজকে বাইরের পরিবেশটি দেখাচ্ছি কেমন থাকছে। এটি হচ্ছে মেন গেট। হোটেল সিগেলের মেন গেট হচ্ছে এই জায়গাটি। দেন আর সামনে এই জায়গা থেকে আপনারা গাড়ি কিংবা ইজি বাইক যে কোনো যানবাহন নিয়ে আসেন না কেন, এখানে আপনারা নেমে আপনার হোটেলের ভিতর প্রবেশ করতে পারবেন এবং পার্কিং এরিয়াও থাকছে এই হোটেলের পাশেই। যারা সমুদ্রের পাশাপাশি থাকতে যাচ্ছেন, একদম সমুদ্রের পাশে, তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। দর্শক, আমরা চলে যাচ্ছি। আমরা যে রুমটি আজকে নিয়েছি এখানকার রিজার্ভেশন এরিয়াটি হচ্ছে দোতলায়। দেন এখান থেকে আমরা চলে যাব আমরা যে রুমটি আজকে নিয়েছি রেগুলার সি সাইড রুমটি। আমরা চলে আসলাম রেগুলার সি সাইড রুমটিতে। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং কক্সবাজারের সুন্দর সুন্দর হোটেল এবং রিসোর্ট এভাবে প্রতিনিয়ত আপডেট পেতে থাকুন। দর্শক, তো আজকে চলুন আমরা আজকে রুমটি দেখি এবং খুব অল্প প্রাইসে থাকছে এই রুমটি। আমার সঙ্গে থাকুন, তাহলে রুম রেট এবং রুমের কন্ডিশন, রুমের সেট আপ সব কিছু আপনাদেরকে দেখাবো এবং বলবো। চলুন দর্শক, আমরা রুমের ভিতর প্রবেশ করি। রুমের ভিতর প্রবেশ করতে হাতের ঠিক বাম পাশে থাকছে এ পাশে আপনাদের কাপড় চোপড় রাখার জন্য একটা আলমিরা। দেন এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কাপল বেড। দেন আমি একটু এক সাইড থেকে দেখাই। আলমিরার পরেই এই সাইডটিতে থাকছে আপনাদের টি কফির সেট আপ। আর এ পাশে দুটো পানির গ্লাস থাকছে, দুটো পানির বোতল থাকছে 1/2 লিটারের, আর একটি মিরর থাকছে। দেন তারপরে সেকশনটিতে একটি টিভি এরিয়া থাকছে। আর এখানে রেস্টুরেন্ট এরিয়ার মেনু বুক থাকছে। আপনার যে কোনো খাবার প্রয়োজন আপনার অর্ডার করতে পারবেন এখান থেকেই। দেন তারপরে থাকছে একটি কর্নার টেবিল। আর এটি হচ্ছে টিভি সেট আপ। বেডের অপোজিট পাশে থাকছে একটি টিভি সেট আপ এবং এখানে একটি মিনি ফ্রিজ থাকছে। আপনাদের যে কোনো ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন। দেন বেডের উপরেই থাকছে একটি ওয়ালমেট। আর এই কর্নারটিতে থাকছে একটি ল্যাম্প লাইট এবং ইন্টারকম টেলিফোন পাচ্ছেন। আপনারা যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনের সাথে কথা বলবেন, আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে তারা। দেন আমি একটু আপনাদেরকে বাইরের পরিবেশটি দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বাইরের পরিবেশটি একদম সমুদ্রের সৌন্দর্য এখান থেকে আপনারা বুঝতে পারবেন কেমন থাকছে। একদম সমুদ্রের পাশেই থাকছে এই হোটেল সিগেল, 5 স্টার হোটেল সিগেল। দর্শক, আমরা রুমের সেট আপটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং সিস্টেমগুলো অনেক সুন্দর থাকছে এখানকার। একটু ওয়াশরুমটি দেখি। ওয়াশরুমে ঢুকতেই হাতের ঠিক ডান পাশে থাকছে এই পাশে আপনাদের কিছু কমপ্লিমেন্টারি টয়লেট ডিস আইটেম দেওয়া থাকবে এই জায়গাটিতে। দেন তারপরে বেসিন এরিয়া থাকবে, একটি বড় মিরর থাকছে এই পাশটিতে। আর এই পাশে কমন সিস্টেম টয়লেট। আর ভিতরে এই সাইডটিতে গোসলের জায়গাটি। অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিপাটি একটি হোটেল সিগেল। তো আপনার রুমের
সেটআপটি ফুল দেখতে পারলেন যে কেমন থাকছে। আশা করি আপনারা খুব অল্প প্রাইজের মধ্যে থাকতে পারবেন। এই রুমটির রেগুলার প্রাইস রাখা হয়েছে ৬,২৪৫ টাকায় এবং এখানে অনেক ধরনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে। আপনারা এভরিডে মর্নিংয়ে আসলে বুঝতে পারবেন। তো দর্শক, আজকে আমি এই রেগুলার সি সাইড রুম থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন এই হোটেলের আরেকটি রুমে থাকবো এবং সেখানকার রিভিউটি দেব। ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।